বর্তমান বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে কানাডা অন্যতম। স্নোফল বা তুষারপাত কানাডার শীতকালের জন্য একটি স্বাভাবিক ব্যাপার। 4 ঋতুর দেশ কানাডা। অফিসিয়ালি 3 মাস করে এক একটা ঋতু হলেও শীতকালে ঠান্ডা কিন্তু 5 মাসেরও বেশি ধরে থাকে। অঞ্চল ভেদে তাপমাত্রা কোনো কোনো প্রদেশে -50 সেলসিয়াসেরও নিচে চলে যায়, তবে অ্যাভারেজ তাপমাত্রা -20 থাকে। তাই বলে প্রচণ্ড শীতে স্কুল, কলেজ, অফিস, শপিং মল কোনো কিছুরই কার্যক্রম সময়সূচি কোনো পরিবর্তন হয় না। উন্নত প্রযুক্তির ব্যবহারের কারণে শীতপ্রধান দেশ হয়েও এখানকার জীবনযাপন স্বাভাবিকভাবেই চলে। এখানকার বাড়িঘরগুলো তৈরিতে কাঠের ব্যবহার প্রচুর রয়েছে এবং কানাডাতে প্রত্যেকটা বাড়িতে রয়েছে সেন্ট্রাল হিটিং এবং এয়ার কন্ডিশনের ব্যবস্থা, যা ন্যাচারাল গ্যাস দ্বারা চালিত। এই হিটিং ব্যবস্থা একটু ব্যয়বহুল। বাইরের টেম্পারেচার যতই থাকুক না কেন, ঘরে ইচ্ছামতো টেম্পারেচার সেট করে রাখা যায়। যেমন এই থার্মোস্ট্যাটে দেখতে পাচ্ছেন, বাইরের টেম্পারেচার -1, কিন্তু ঘরের ভিতরে 22 ডিগ্রি সেলসিয়াস। শীতকাল মানেই কিন্তু প্রতিদিন এখানে বরফ পড়ে না, হয়তো মাসে 2 থেকে 3 বার প্রচন্ড বরফ পড়ে। বরফের আবার বিভিন্ন ধরন রয়েছে, যেমন টেম্পারেচার -5 এর নিচে বরফ পড়লে তখন সেটা আইস ফল হয়ে যায়, ছোট ছোট সাবুদানার মতো স্ল্যাশি আইস। আবার যখন প্লাস টেম্পারেচারের ভিতরে বরফ পড়ে, ওটা তখন তুলার মতো নরম হালকা ধরনের হয়। যেমন দেখতে পাচ্ছেন, সাদা বরফে ঢাকা লাল গোলাপের সৌন্দর্য কি অপূর্ব, মনোমুগ্ধকর। বরফের সময় বাচ্চারা প্রচুর আনন্দ পায় বরফ নিয়ে খেলতে। প্রচন্ড বরফ যখন পড়ে তখন হাইওয়ের রাস্তাগুলোতে স্নোপ্লাওয়ের ট্রাকগুলো সারিবদ্ধভাবে এভাবে বরফ ক্লিন করে এবং লবণ ছিটিয়ে যায়, যাতে গাড়ি চলাচলের বিঘ্ন না ঘটে। বরফ গলানোর ক্ষেত্রে লবণ বিশেষ ভূমিকা পালন করে, তাই প্রচুর লবণ লাগে বরফ গলানোর জন্য। আবাসিক এলাকার রাস্তাগুলো ঠিক এভাবে সিটির পক্ষ থেকে পরিষ্কার করে এবং লবণ ছিটিয়ে যায়। তবে বাসার সামনে পথচারী চলাচলের জন্য যে রাস্তাটা থাকে, সেটা পরিষ্কার করার দায়িত্ব কিন্তু বাড়ির মালিকের উপরই পড়ে। স্নো থেমে যাওয়ার 12 ঘন্টার মধ্যে যদি রাস্তা পরিষ্কার না করে, তাহলে বাড়ির মালিক $125 পর্যন্ত জরিমানা পেতে পারেন। শুধু তাই নয়, বাড়ির সামনে যদি কেউ পা পিছলে কোনো দুর্ঘটনার শিকার হয়, তাহলে বড় ধরনের মামলা খেতে পারেন বাড়ির মালিক। তাই প্রত্যেকেই যার যার বাড়ির সামনে বরফ ক্লিন করছে, যার যার সামর্থ্য অনুযায়ী। কেউ বা স্নোপ্লাও মেশিন দিয়ে, কেউ বা বাহির থেকে লোক হায়ার করে, কেউ বা নিজে কষ্ট করে শাবল দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রী মিলে তাদের বিশাল ড্রাইভওয়ে পরিষ্কার করছে। তাকে জিজ্ঞেস করলাম, আপনি কেন কষ্ট করে পরিষ্কার করছেন? We have to clean that nobody will come and clean this one. Okay. And we cannot afford the charge. They are coming from outside. They are charging too much. Oh, okay. So winter time, this year may be little better, not too much snow. But normally you have too much snow, and right, so you have to do yourself, and it's really tough. And today we're lucky, temperature is +1 right now, so you don't have to. But still, how many layers you have to wear, right? And you have to shovel yourself. And still, you're from India. India. So how long you've been here? 5 years. 5 years. So with the winter and cleaning yourself, everything, still you like Canada? Definitely no. No choice. No choice. But you enjoy these things? Because it's day-to-day life. So this is day-to-day life, a part of our life. উনি যেটা বললেন, পার্ট অফ আওয়ার লাইফ। ঠান্ডা যতই পড়ুক না কেন, কোনো কাজই থেমে থাকে না। এখানে দেখতে পাচ্ছি টরন্টো ওয়াটার ডিপার্টমেন্ট পুরনো পাইপ রিপ্লেসমেন্টের কাজ করছে। আমি সুপারভাইজার পিটারের সঙ্গে কথা বলি, তাকে জিজ্ঞেস করি, এই ঠান্ডার ভিতরে তোমরা কিভাবে কাজ করো? সে বলল, ঠান্ডা যতই থাকুক না কেন, আমরা সেভাবেই নিজেদেরকে প্রস্তুত করে কাজ করি। যেমন নিজেদেরকে গরম রাখার জন্য আমরা উইন্টার বুট, উইন্টার প্যান্ট, স্নো জ্যাকেট, মাফলার এগুলো ইউজ করি। এছাড়াও আমাদের যে গাড়ি, যে ইকুইপমেন্টগুলো আছে, সবগুলো অত্যাধুনিক। ওই যে সাদা ট্রাকটা দেখা যাচ্ছে, ওটার ভিতরে ফুটন্ত গরম পানি এবং এয়ার প্রেসারের মাধ্যমে এই যে পাইপগুলো ক্লিন করছি। আমরা সবসময় প্রস্তুত এবং এটা আমাদের পার্ট অফ লাইফ।
পিটারও তাই বলল পার্ট অফ লাইফ। উইন্টার অ্যাক্টিভিটিস গুলোর মধ্যে সবচেয়ে মজার, সবচেয়ে ফান হলো কেবিং। ছেলে মেয়ে নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, ছোট বড় সবাই, কেউ বা এক্সপার্ট, কেউ বা নতুন শিখছে, এরকম রিংকে এনজয় করে বিনামূল্যে। কারণ কানাডার প্রত্যেকটা শহরেই সিটির তরফ থেকে স্কেটিং রিং বানানো হয় এরকম, যেখানে বিনামূল্যে সবাই এনজয় করে।